মশলাটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। এটি মৌ কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আমি আজকে তোমাদের চিকেন চানা মশলা বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে গরম তেল করে নিয়েছি, আর তেলে একটু চিনি দিয়ে নেব। তেলে এইটুকুনি আমি চিনি দিচ্ছি, চিনিটা দিলে কালারটা ভালো আসবে, ওই কারণে আমি তেলে চিনিটা দিয়ে দিলাম। এখানে দেখো আমি দুটো শুকনো লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম। এখানে দেখো আমি জিরে নিয়ে নিয়েছি, জিরেটাও দিয়ে দিলাম। এখানে দেখো আমি মশলা করে নিয়েছিলাম, এখানে পেঁয়াজ, টমেটো আর আমি শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি, আমি এটা দিয়ে দেবো। কড়া পুড়ে যাচ্ছে। এখানে দেখো আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো আমি আমার পরিমাণ মতো। আমি কিন্তু চানা মশলাটা সিদ্ধ করে নিয়েছি, তোমাদের আর সিদ্ধটা দেখাইনি। সিদ্ধ তো সবাই করতে পারো, ওই জন্য সিদ্ধটা আমি দেখাইনি। এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়োটা দেবো না, যেহেতু বাটা আছে এখানে। এখানে আমি পেঁয়াজ, লঙ্কা আর টমেটো বাটা দিয়েছি। শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি। তোমরা যখনই করবে গুঁড়ো লঙ্কার থেকে চেষ্টা করবে শুকনো লঙ্কা বাটাটা দিতে, তাহলে দেখবে খেতে বেশি ভালো লাগে। তো আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি যে চানা মশলাটা সিদ্ধ করেছি তাতেও কিন্তু 1 চামচে নুন আমি দিয়েছি। কেন তোমরা যখনই যাই সিদ্ধ করো অল্প করে নুনটা দিয়ে দেবে, তাহলে দেখবে সিদ্ধটাও ভালো হবে আর যখন রান্না করবে খেতেও ভালো হবে। আমি এখানে নুনটা পরিমাণ মতন আমি দিয়ে নিলাম। এখানে দিচ্ছি দেখো কাশ্মীরি লঙ্কা, আমি অল্প করেই দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতন দিয়ে দেবে। কাশ্মীরি লঙ্কায় ঝাল হয় না, যদিও কালারটার জন্যই দেওয়া। আমি এখানে চিকেনটা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আমি এইটাও চিকেনটার মধ্যে দিয়ে ভালো করে কষে নেব। এখানে দেখো এটাকে কষে নিচ্ছি যখন, আমি একটু এতে দই দিয়ে দেব। এখানে দেখো আমি আমার পরিমাণ মতন দইটা দিয়ে নিচ্ছি, আমি 1 চামচে দই দিলাম। আমি দেখো দইটা দিয়ে ভালো করে ফেটে নিলাম কড়ার মধ্যে এক সাইডে দিয়ে, এবার এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, দিয়ে আমি এটাকে কষে নেব। এখানে দেখো আমি ভালো করে কষে নিচ্ছি। আর এইখানে দেখো আমি সন্ধ্যের সময় চা করেছিলাম, আমি কিন্তু এটা চিনি দিইনি, এটা চিনি ছাড়া চা। আমি এই চায়ে একটুখানি চাটা এর মধ্যে দেবো, তোমরাও অবশ্য চাটা দিও, দেখো খেতে ভালো লাগবে। তোমরা চাইলে সিদ্ধ করার সময় একটা কাপড়ে চাপাটা বেঁধে তখন কিন্তু প্রেসারে দিয়ে দিতে পারো, আমি প্রেসারেই সিদ্ধ করেছি। আর তোমরা পুডলিতে বেঁধে একটা কাপড়ে বেঁধে তোমরা তখনই কিন্তু দিয়ে দিতে পারো। ধাবাতে যখন তৈরি হয় কিন্তু এইরকমভাবে প্রসেসে তৈরি হয়, আমি সেই রকমভাবেই তোমাদের দেখাতে চাইছি আর কি। আমি দেখো এখানে অল্প একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। এ দেখো আমি চানা মশলাটা সিদ্ধ করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ, আমি দেখিয়ে দিচ্ছি কিরমভাবে সিদ্ধ করেছি। এরকমভাবে সিদ্ধ করে নেবে। দেখো আমি হাত দিয়ে একটা ভেঙে দেখাচ্ছি, দেখো এরকমভাবে সিদ্ধ, বেশি গলিয়ে নেবে না কিন্তু বন্ধুরা। আর দেখো আমি কিন্তু এখানে 4-5টা আলু গোটা গোটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু এই আলুগুলোকে যখন কড়াতে দেবো তখনই এগুলোকে আমি ভেঙে হাতা দিয়ে ভেঙে নেবো, ঠিক আছে। আমি এটা কষা হলেই আমি এর মধ্যে দিয়ে দেবো, দেখতে পাচ্ছ। আর তোমরা চিকেনটা যে নেবে তোমরা দেখবে যে চিকেনে একটু চর্বি থাকবে, সেই জিনিসগুলো নেবে, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো হবে। এখানে দেখো আমি চানা মশলাটা ঢেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আলুগুলোকে আমি কিন্তু হাতা দিয়ে দিয়ে দেবো। আর তোমরা যখনই মটর বলো, ছোলা বলো, যাই সিদ্ধ করবে তোমরা অবশ্যই কিন্তু নুনটা দিয়ে দেবে, তাহলে কিন্তু যে মটর বলো, আলু বলো সিদ্ধটা হচ্ছে তাহলে নুনটা ওর মধ্যে ঢুকবে, তাহলে খেতে কিন্তু ভালো হবে। আমি দেখো এইগুলো হাতা দিয়ে এরকমভাবে ঘেটে দেবো। তোমরা যেরকম মাখা মাখা খাবে, কি কেউ ঝোল ঝোল খেতে চায়, তোমরা সেরকমভাবে রাখবে। আমি এগুলো একটু হাতা দিয়ে ঘেটে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো চানা মশলাটা দেওয়ার পর ফুটে গেছে, কীরকম ফুটছে দেখতে পাচ্ছ তোমরা। আর আমি আলুগুলোকে এরকমভাবে ঘেটেছি, তোমরা চাইলে কিন্তু চানা মশলার থেকে তুলে আলাদাভাবেও তোমরা ঘেটে দিতে পারো। ওরা কিন্তু এরকম একদম মেশ করে দেয়, এরকম গোটা গোটা দেখা যায় না। আমি তো একটু গোটা গোটা রেখেছি, দেখতে পাচ্ছ আমার কয়েকটা গোটা গোটা এরকম আছে। আমার ভালো লাগে এরকম খেতে, তাই আমি এরকমভাবেই করছি। তোমাদের যদি না ভালো লাগে তাহলে কিন্তু তোমরা এটাকে গ্লাস দিয়ে হোক বা কোনো কিছু দিয়ে হোক ভালো করে ম্যাশ করে নিতে পারো। আর এখানে দেবো আমি একটু ধনেপাতা। আমি প্রথমে গরম মশলা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ আমি গরম মশলাটা দিয়ে নিলাম। এখানে দেখো আমি অল্প একটু ঘি দিচ্ছি, দেখতে পাচ্ছ, একদম কিন্তু অল্প, বেশি দেওয়ারও দরকার নেই। এ দেখো আমি অল্প একটু ঘি দিয়ে নিলাম।
এর ওপর দিয়ে আমি ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই চিকেন চানা মশলাটা আমি নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তোমরা অবশ্যই একটু ঝোল ঝোল রাখবে, কেননা পরে চিকেন চানা মশলার ঝোলটা কিন্তু টেনে নেয়, একদম শক্ত হয়ে যাবে। একটু ঝোল ঝোল মাত্র রেখে দেবে। আর ওপর দিয়ে দেখো আমি একটু গরম মশলা আর ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। তোমাদের দেখাচ্ছি দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো এই দেখো, দেখেই লাগছে তো লোভনীয়। এরকম রুটি পরোটার সাথে কিন্তু তোমরা খেতেই পারো। অনেকে আছে রাইসের সাথেও খায়, তোমরা এটা সবের সাথেই খেতে পারো। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। আমি দেখাচ্ছি তোমাদের, দেখো একটা ছোট বাটিতে আমি তুলে দেখাচ্ছি। এ দেখো কতটাই সুন্দর হয়েছে। দেখো তোমরা দেখেই ভাববে যে জিভে জল চলে আসার মতন, কিন্তু একেবারে দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে, যদি এই রেসিপিটা একটুও ভালো লেগে থাকে, তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা অনেকে দেখছো বন্ধুরা, তোমরা আমাকে লাইকও করছো না, সাবস্ক্রাইবও করছো না। একটা ভিডিও বানাতে বন্ধুরা অনেকটাই কষ্ট লাগে, তার থেকে বেশি কষ্ট হয় তোমরা যখন দেখছো লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, তখন খুবই কষ্ট লাগে। তাই যদিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।